গেছে নকশাটা মানে পাল্লা, তারপরে পাল্লা মানে একটা দাবা, তাই না? পাল্লা মানে একটা কম বাসা বাসা লাগবে না, বাসা বাসা লাগবে না রে। জমি না পায় বাইরে দিলে কয়টা ওদের কাজ ওরা আবার মজা করে নেয়। সব নকশায় ডিপ বলে ভালো লাগে না, আমরা হয়তো এইসব নকশা তো ডিপ বলে দেবো, সেটা ভালো লাগে ডিপ দিলে ভালো লাগে। আর এই টাকাটা পরিমাণে রাউন্ড টাকা, এই ডাউন টাকা, হ্যাঁ হ্যাঁ দাঁড়া এমনিতে
ওটা পাল্লা ওটা এখান থেকে না